নমস্কার। ধূপগুড়ি হাই স্কুলের ৭৫ বছর প্ল্যাটিনাম জয়ন্তী। আমরা খুঁজে চলছি আমাদের ধূপগুড়ি হাই স্কুলের সেই সব কৃতি সন্তানদের। আজকে আমরা মালা মুখার্জি বাড়িতে। মালা মুখার্জি, তার বড় ছেলে লোকনাথ মুখার্জি, তার পরের ছেলে সীতানাথ মুখার্জি আর বাণীনাথ মুখার্জি। এক অদ্ভুত এক মিলন মেলা। ব্যক্তিগত আলাপচারিতায় কাকিমা বলছিল তার স্কুল জীবনের কথা। প্রথমেই কথা বলবো আমরা কাকিমার সাথে। আপনার জীবন, আপনার সেই সময় ধূপগুড়ি হাই স্কুলের বন্ধু বান্ধবের নাম বলেন। বললাম তো ওই যে ওই বিনোদ, তারপরে হচ্ছে গোপাল চাকি, অশোক বর্মন, তারপরে মীরা দাশগুপ্ত, অলকা রায়, তারপরে ওই যে ভাগ্যলক্ষ্মী, ওর টাইটেলটা ভুলে গেছে। তোমার সময় তো ছেলে মেয়ে কি একসাথে ছিল? হ্যাঁ। সেই সময় কোনো সমস্যা ছিল না, আর হেডমাস্টার মশাই কে ছিল? নির্মল সরকার। আর তুমি ধূপগুড়ি হাই স্কুলে কত সালে বার হয়েছো? আমি হচ্ছে 66 সালে ভর্তি হয়েছিলি, 67 সালে বেড়ে গেছি। কথা বলবো আমাদের লোকনাথ মুখার্জির সাথে, একজন নামকরা শিক্ষক, এমএসসি ম্যাথসে, আমারই ক্লাসমেট 1983। আর সব থেকে একটা বড় পরিচয়, একটা সময় মানে আমার বন্ধু ইতিহাসে 67 বা 68 এক্সট্রা পেজ নিত। তা সেই লোকনাথের মুখে শুনবো ধূপগুড়ি আজকে সোনালী দিনের কথা। খুব কৃতি ছাত্র এবং এই মুহূর্তে ধূপগুড়িতে সেন্ট জেমস ইংলিশ মিডিয়ামে যা পড়ে সায়েন্সে আমাদের সেই লোকনাথ। ধূপগুড়ি স্কুলে আমার বহুত স্মৃতি জড়িত। ধূপগুড়ি স্কুলে আমি ছোটোবেলার থেকে পড়াশোনা করেছি। ক্লাস 2 থেকে মোটামুটি ক্লাস 2 থেকে ক্লাস 12 পর্যন্ত পড়াশোনা করে ধূপগুড়ি স্কুল থেকে আমি পাশ করে বেরিয়ে যাই। 1985-এ ধূপগুড়ি স্কুল থেকে আমি বেরিয়ে যাই। ধূপগুড়ি স্কুল থেকে পাশ করার পর এই ধূপগুড়ি স্কুল আমার জীবনে অনেক স্মৃতির সাথে জড়িত। ক্লাস 5-এ নির্মল সরকারের সাথে প্রথম স্কুলে ভর্তি হই। নির্মল সরকার হেডমাস্টার মশাই ছিলেন। তা ক্লাস 5-এর স্মৃতিগুলো বা বিভিন্ন স্মৃতিগুলো যদি আমি বলতে চাই, অনেক স্মৃতির সাথে জড়িত জীবনে। ছোট্ট একটা স্মৃতির কথা বলো। ছোট্ট একটা স্মৃতি, যেমন প্রথম আমি নির্মল সরকার, আমাদের ছোটোবেলায় আমরা খেলতাম ওই ধূপগুড়ি স্কুলের চারিদিকে। তা খেলতে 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 আর মানে ছুঁয়োছুঁয়ি খেলা, সেই ছুঁয়োছুঁয়ি খেলা থেকে দৌড়তে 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 একদিন ফট করে ধাক্কা খেলাম কোথায়, নির্মল সরকারের গায়ে। আর নির্মল সরকারে খেলাম একটা চর, খেয়ে একদম মাথা ঘুরলো, আর এক মাথা ঘুরে আবার দৌড়। আর নির্মল সরকার আমাকে খুঁজে বেড়াচ্ছে যে কোথায় কে এটা ধাক্কা খেলো আর কাকে চর দিলাম। আর আমি তো পালিয়ে স্কুল ক্লাসে চলে এসেছি। এটা একটা ক্লাস 5-এর স্মৃতি। আর ইতিহাসের ওই যে ক্লাস 6-এর স্মৃতি, ক্লাস 6-এ আমি বলি, ক্লাস 6-এ আমি রনেন স্যারের মার খেয়েছি। সেটা কীরমভাবে, টাঙ্কু যে ছিল অমিত ঘোষ, ও একদিন বোর্ডের মধ্যে, আমরা অঙ্কে ভালো ছিলাম এবং আমাদের নিয়ম ছিল যে অঙ্ক পরীক্ষার সময় আমাদেরকে একটা করে চক দিত। অঙ্ক ক্লাস স্যার পরীক্ষা দিত, একটা করে বড় বড় করে চক দিত। সেই চকগুলোকে আমরা রাখতাম। এটাই হচ্ছে আমাদের একটা আনন্দের ব্যাপার ছিল। সেই টাঙ্কু কী করলো, একদিন আমাদের কাছ থেকে চকগুলো নিয়ে একটা বড় রবীন্দ্রনাথের ছবি আঁকলো। রবীন্দ্রনাথের ছবি আঁকার পর সেই রবীন্দ্রনাথের মুখের মধ্যে দিয়ে দিল একটা সিগারেট। আচ্ছা, সিগারেট আগে দেওয়ার পর টাঙ্কু তো চলে গেল। তারপরে পরের দিন সকালবেলা স্যার এসে আমাদের তিনজনকে যে মার দিল না, টাঙ্কু, তুষার আর আমি, এই তিনজন যে মার খেলাম, সেই মারের স্মৃতি এখনও ভুলিনি। তারপরে আমরা একটু কথা বলবো সীতান্তের সাথে। ধূপগুড়ি নামকরা ক্রিমিনাল লয়ার, ধূপগুড়ি হাই স্কুলের প্রাক্তন ছাত্র। কিছু পুরানা স্মৃতি ধূপগুড়ি হাই স্কুলের। হ্যাঁ, ধূপগুড়ি হাই স্কুলে আমি কৃতি ছাত্র ছিলাম না, আমি খুব এভারেজ স্টুডেন্টই ছিলাম। এবং সবথেকে যেটা বড় কথা, আমি ইংলিশে খুবই কাঁচা ছিলাম এবং আমি ইংলিশে ফেলও করি। কিন্তু মাস্টারমশাইদের যে ইন্সপায়ারেশন এবং যে মাস্টারমশাইদের যে গতিশীলতা, সেই জায়গাটাই কিন্তু আজকে আমাকে এই জায়গাটা আসতে সাহায্য করেছে। এবং স্মৃতি যেগুলো বলতে, আমরা ধূপগুড়ির নামকরা উকিল, তোমার কি মনে হয় ধূপগুড়ি হাই স্কুলে পড়াশোনা করার পরে যে তোমার কি মনে হয় এই স্মৃতিটা হয়েছে? কি মনে হয় ধূপগুড়ি স্কুলে কি পাইছো তুমি? নিশ্চয়ই একটা ছেলে যখন একটা স্কুলে যায়, তার থেকে সেই লার্নিংটা নেয়, সেই লার্নিংটাই তার ভবিষ্যৎ জীবনের কিন্তু পাথেয়। সেই পাথেয় আমি ধূপগুড়ি স্কুল থেকে পেয়েছি, ইন্সপায়ারেশন পেয়েছি। ফেল করার পরেও যে একটা লোক দাঁড়াতে পারে, সেইটাই আমি স্কুল থেকে শিখেছি। যেমন বিভাস মাস্টারমশাই, তেমন মানুকুণ্ডু স্যার, তারপরে আমরা মৃণাল সরকারকেও পেয়েছি। তারপরে আমাদের সংস্কৃত টিচার ছিল আমাদের ঠাকুর বাড়ির যে শচীন ঠাকুর মহাশয়। এরা প্রত্যেকটা একটা রিলেশন ছিল। আজকে যে রিলেশনগুলো একটু ব্রেকডাউন হয়ে যাচ্ছে,
আমি আশা করব যে এই ব্রেকডাউন যাতে না হয়, আমাদের এই প্ল্যাটিনাম জয়ন্তী আপনারা যেটা যাচ্ছেন এবং এই প্ল্যাটিনাম মানে সাফল্য হয়, এটা আমি আগেই বলে দিলাম, এবং সাফল্য হবে এবং খুব সুন্দরভাবে হবে, এবং ধূপগুড়ি স্কুল আরও এগিয়ে যাবে। এই ডুয়ার্স এরিয়ার ধূপগুড়ি স্কুল অনেক উপরে যাবে, এটা আমার বিশ্বাস। কথা বলবো আমাদের বাণীনাথের সাথে। হ্যাঁ, আমি তো 5 থেকে 12 পর্যন্ত ধূপগুড়ি হাই স্কুলে পড়েছি। 1999 সালে আমি ধূপগুড়ি স্কুল থেকে বেরিয়েছি, কলেজে ভর্তি হয়েছি। আর ধূপগুড়ি স্কুলের স্মৃতি আমার এখন কিছু মনে নেই এই মুহূর্তে, আমি কিছু বলতে পারছি না। কিন্তু ধূপগুড়ি স্কুলের পড়াশোনা খুব ভালো হতো এক সময়, আমাদের খুব ভালোভাবে শেখাতো, সেই জন্য আমাদের ধূপগুড়ি স্কুল খুব ভালো লাগে। বিভাস। না, অ্যাকচুয়ালি তো এই তিনজন যে আছেন এরা ছাত্র আমি জানি, কিন্তু আমাদের ম্যামও যে মানে ওনার হাজব্যান্ড আমার যেহেতু স্যার, সেখানে সেই ম্যামই বলছি। তো ম্যাম তেমনি আমরা বরাবর দেখি খুব ভালো মহিলা, এবং এই তিনজন যারা আছে সন্তান হিসেবে তারা অত্যন্ত মাস্টারময় ছেলে হিসেবে তারা খুবই একটু মানে বিনয়ী এবং ভদ্র, এবং সীতানাথ লোকাদের এদের তো জবাব হয় না। তো এই সমস্ত ভদ্র বিনয়ী স্যাররা যাতে আগামী 23শে জানুয়ারি আমাদের যে পুনর্মিলন উৎসব হচ্ছে সেই উৎসব যাতে থাকে, সকলের কাছে আমি করজোড়ে প্রার্থনা করছি যে তারা যাতে 23 জানুয়ারি থাকে পুনর্মিলন। অবশ্যই। ধূপগুড়ি স্কুলে বিভিন্ন স্মৃতির মধ্যে যেমন জগা অরিন্দম হচ্ছে আমার বন্ধু, ছোটোবেলার বন্ধু। ওর হাতের লেখা সেই ছিল, আর হাতের লেখা তার শুধু হাতের লেখা নয়, আর খেলাধুলা এই জগার জন্যই মানে ধূপগুড়ি স্কুলের থেকে ভালো কোনো খেলায় পার্টিসিপেট করতাম না। এক থেকে 3-এর মধ্যে জগা, সফিয়ার আর আকবর, মুরগি লড়াইয়ে আকবর। আজও মুরগি লড়াই আকবরের কথা এখনও মনে পড়ে, যে মুরগি লড়াই আকবর কী করতো। আর ওসমান বলে একটা ছেলে ছিল, ওসমান, সেই ওসমানের যে এই বস্তা জাম, বস্তার ভিতর ঢুকে যে জাম করতো ওসমান, সেটা আজও স্মৃতির মধ্যে। ও মানে প্রথমে শুরু থেকে ওর সবার আগে চলে গেছে নাই। আচ্ছা, তুমি তো এখন ধূপগুড়ি একজন ইংলিশ মিডিয়ামের একজন বিশিষ্ট শিক্ষক, সায়েন্স গ্রুপ পড়াও, তুমি সেন্ট জেমস পড়াও, মাউন্ট কার্মেল পড়াও। তো ব্যাপারটা হচ্ছে তুমি তো বাংলা মিডিয়ামের ছেলে, এই যে তোমার যে উন্নতিটা এটা কীভাবে হলো বাবু, একটু বলো তো। না মানে উন্নতি এটা ঠিক কথাই, যে মানে ইংরেজিতে আমরা বেসিক্যালি ছোটোবেলার থেকে যে ইংরেজি যতটা শিখেছি ঠিকই শিখেছি, কিন্তু আমাদের সেটা কি যে অভ্যাস না থাকার জন্য আমরা নিজেদের মধ্যে একটা মানে মধ্যে হীনমন্যতায় ভুগতাম। সেই হীনমন্যতা দূর হয়, কারণ কি হীনমন্যতা দূর হয় মানে আমি একটা ইংরেজিতে সবসময় ডায়লগ বলি, যে ডায়লগটা এরকম, সবার কাছে এটা পরিচিত ডায়লগ এবং সমস্ত ছাত্রছাত্রীরাই জানে যে আমি বলি, আই অ্যাম পোর ইন ইংলিশ বাট I learn English and I got English, and whatever I learn in English and whatever I speak in English, and due to my pet always for the sake of my pet I am speaking English. আমরা কথা বললাম লোকনাথ, সীতানাথ, বাণীনাথ এবং আমাদের কাকিমা মালা মুখার্জির সাথে। একটা খুব দারুণ অনুভূতি হলো যে এরা মা এবং 3 ছেলে, এরা ধূপগুড়ি হাই স্কুলের ছাত্র। হাই স্কুলের প্ল্যাটিনাম জয়ন্তী 75 বছর, বিরাট একটা মাইলস্টোন। এরা কিন্তু প্রত্যেকেই আমাদের এই 21-22 3 দিনই থাকছে। স্পেশালি 23 তারিখে হচ্ছে আমাদের প্রাক্তনীদের প্রোগ্রাম, সকাল থেকেই শুরু হবে। আমরা সম্বর্ধনা দেব, আপনারা অবশ্যই থাকবেন, এই কামনাটা থাকলো। নমস্কার, আবার দেখা হবে।